ভাই বন্ধুরা দেখো এখন আমার ছোট্ট ভুটু কি খাচ্ছে, পাঁপড় ভাজা খাচ্ছে পায়ে ধরে। কি সুন্দর পায়ে ধরে, দেখো পাঁপড় ভাজা খাচ্ছে, দেখছো কি সুন্দর পায়ে হাত ধরে নিয়েছে। আমি হাতে দিয়ে করে দিচ্ছিলাম, হলো না, দা পড়ে গেল। ভুটু দাঁড়াও, তুলে দিচ্ছি, দাঁড়াও। বলো কোথায় ছোট্ট পুটাই, কোথায় ছোট্ট মাথা, কই গো? হ্যাঁ ছোট্ট পুটাই, সোনামা কই? সোনামা, সোনামা কই? বলো ছোট্ট পুটাই বলো। হ্যাঁ হ্যাঁ কই ছোট্ট, হ্যাঁ হ্যাঁ বলো ছোট্ট মা কই? সোনামা কই? সোনামা, সোনামাটা কই? হ্যাঁ সোনামা কই? কোথায়? হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ ছোট্ট পুতাই, ছোট্ট পুতাই, সোনামা কই গো? কই সোনামা? হ্যাঁ ছোট্ট পুতাই, সোনামা কই? সোনামা কই? বুড়ি সোনামা কই? সোনামা, সোনামা কই? সোনামা কই? সোনামা কই বুড়ি? সোনামা কই? কোথায় মা? কোথায়? হ্যাঁ হ্যাঁ তাই না মা? হ্যাঁ হ্যাঁ কোথায়? হ্যাঁ হ্যাঁ কথা বলবে না? হ্যাঁ বলবে না তো? হ্যাঁ তাই না বলো, বকবে না তো? হ্যাঁ বলবে না? হ্যাঁ কোথায় ছোট্ট মা? কই কই ছোট্ট মা?